আমার জন্য অপেক্ষা করো মধুপুর, নেত্রকোনা। অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা। আমি ফিরব, আমি ফিরব ভিড়ে, হট্টগোলে, খরায়, বন্যায়। অপেক্ষা করো চৌচালা ঘর, উঠোন, লেবুতলা, গোল্লা ছুটের মাঠ। আমি ফিরব, আমি ফিরব পূর্ণিমার গান গাইতে, দোলনায় দুলতে, ছিপ ফেলতে বাঁশবনের পুকুরে। অপেক্ষা করো আফজাল হোসেন, খায়রুন্নেসা। অপেক্ষা করো ঈদুল আরা। আমি ফিরব। কি খবর তোর? এতদিন পর আমার কথা মনে পড়লো? হ্যাঁ না রে, আসলে এতদিন ছেলেটাকে নিয়ে যা চললো না, খালি ডাক্তার বাড়ি করে আর সময় পাইনি। যত বড় হচ্ছে ততই বাদর হচ্ছে, জানিস তো, একটা কথা শোনে না আমার। সত্যি পুপুলটা সেই ছোট্টটা ছিল। হ্যাঁ জানিস, ওর জন্য একটা বেশ বড়সড় খুব সুন্দর ছবি বানিয়েছি। কিন্তু সখী, আমি তো তোমারই ফোনের জন্য পথ চেয়ে রোজ বসে থাকি। কি করব বল, সংসারটা যে কি জিনিস তা তো আর তুই বুঝলি না। এতে যত সুখ আছে না, ততটাই ঝামেলাও আছে। তুই কিন্তু দিব্যি আছিস। না রে, ইদানিং খুব মন টানে। মনে হয় তোদের কথা, তোর কথা, পুপুলের কথা, আমার শহর, আমার দেশ। আর কার কথা ভেবে শুনি? দেখ, তুই নিজেও কষ্ট পাচ্ছিস, আরেকজনকেও কষ্ট দিচ্ছিস। তুই দেশে ফিরে আয় সুনন্দা, লন্ডন থেকে দেশে ফিরে আয়। ফিরে আসা কি আর অত সহজ সখী? দূরে থাকাই ভালো। দূরে থাকলেই টান বাড়ে, কাছের লোক পুজো পায় না। তোর সাথে আমি কথায় কোনোদিনই পারবো না। যাকে একটা খবর পেলাম, অনিরুদ্ধর শরীরটা কিন্তু ইদানিং একদম ভালো যাচ্ছে না। একটা ম্যাসিভ অ্যাটাক হয়ে গেছে ওর। হ্যালো হ্যালো, কিরে কথা বলছিস না কেন? হ্যালো সুনন্দা, হ্যালো হ্যালো। এই, আরে এই, কি? তুমি যে গান গাও, তুমি সেটা তো আমায় আগে বলোনি। গান? আমি? কে বললো? কে আবার বলবে? আমি শুনেছি। কার মুখ থেকে শুনলে? অদিতির? অদিতি কেন হতে যাবে? অন্য কেউ বলেছে।
আমি খুব ভালোভাবেই জানি অদিতি শুধু তোমার গুড ফ্রেন্ডই নয়, গুড স্পাই অলসো। বাজে বকো না তো। এই শোনো না, তুমি আমায় কবে গান শোনাবে? আজ কিন্তু আমি তোমার গান শুনবই শুনবো। ঠিক আছে, গান শোনাতে পারি, তবে কুকুরে ভয় নেই তোমার? কুকুর? গানের মধ্যে আবার কুকুর কোথা দিয়ে এলো? গ্রামোফোনের রেকর্ড দেখোনি? চোঙার মধ্যে কান রেখে কুকুরে কেমন গান শুনছে। আমার গান শুনলে কিন্তু ওরা তেড়ে আসতে পারে। তুমি না একটা আস্ত পাগল। আমারও পরানো যাহা চাই তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যাহা চাই। তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। আবার বছর 20 পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর 20 পরে
হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হোগলায় মাঠের ভিতরে। অথবা নাইকো ধান খেতে আর, ব্যস্ততা নাইকো আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখি নীড়ের থেকে খড় ছড়াতেছে, মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল। জীবন গিয়েছে চলে আমাদের 20 বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার। এই আমার দেশ, আমার পুরনো শহর কলকাতা। আমার জীবনে রক্তের সঙ্গে মিশে আছে এই শহরটা। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটা ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয়, আকাশ নিচে নেমে আসে, গাছগুলি দুহাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়। বস্তু বিশ্বের মধ্যে রয়েছে গহন কোনো বাণী। রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এই রকম সময় দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব জানি না। একটি ঠিকানাবিহীন চিঠি এসেছে, আমায় যেতে হবে। যেমন ভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারোর জন্য অপেক্ষা করে না। আমার জন্য একজন প্রতীক্ষায় বসে আছে, সে কোথায় জানি না। সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়া সঙ্গী, সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলিঘুজির মধ্যে ছোটাছুটি করি। আমায় যেতে হবে, যেতে হবে। এখানে বাদিক করে একটু রাখো। এই আমার জন্মস্থান, এই বাড়িটাতেই আমার বেড়ে ওঠা। ওই তো সেই পুরনো গাছটা এখনো আছে। ওই গাছটার তলাতেই আমার শাস্তি হয়েছিল। সারা দিন দাঁড় করিয়ে রেখেছিল আমায়। সবাই জেনে গেছিল আমাদের ভালোবাসার কথা।
সারাটা দিন ধরে দাঁড়িয়েছিলাম আমি। বিশ্বাস করো, আমার এতটুকু কষ্ট হয়নি। কেন হয়নি? তাই গাছটাই জানে বোধহয়। বড়দিদি, আমার আমার বিশ্বাসই হচ্ছে না যে